আমার ভিডিওটা মূলত বাইকার ভাইদের জন্য। আমি জাহেদ ব্যাটারি হাউস থেকে বলতেছি, জাহেদ। দেখুন, এটা হচ্ছে গ্রামের ব্যাটারি ফোর এল, এটা হচ্ছে যেটা নতুন টিভিএস গাড়িতে বেশিরভাগ ব্যবহার হয়, 5L ওই ব্যাটারিটা। তো এগুলো সবসময় আমাদের কাছে 6 মাসের গ্যারান্টি সহ পেয়ে যাবেন। কত হয়েছে ওইটুক। আর এটা হচ্ছে দেখেন 95 ডিসকভার গাড়িতে যেটা ইউজ হয় ওইটা। সবগুলো ব্যাটারি আমার কাছে 500 থেকে 6 মাসের গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন। ওয়ালটন, কিং, রাইডেক্স, এটা হচ্ছে 9 যেটা একদম বড় ব্যাটারি, যেগুলো হচ্ছে চাইনিজ গাড়ি FZ FI ওগুলোতে ইউজ করা হয় ওই ব্যাটারিগুলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনাদের উপরে আসলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের পুরোনো ব্যাটারিটা 200, 250, 300-র মধ্যে আমাদের কাছে সেল করতে পারবেন। আর সব ব্যাটারিগুলো কম রেটে আমি সেল করে থাকি গ্যারান্টি সহকারে। সাথে থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।